হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ইয়ানিং মাউথ হোল্ড চ্যালেঞ্জ, উবাসী মাউথ হোল্ড চ্যালেঞ্জ। তার মানে এটা রিকোয়েস্টেড ভিডিও, কয়েকদিন ধরেই রিকোয়েস্ট কয়েকজন করেছিল, তো করব বলে করা হয়নি। তো ভাবলাম আজকে করব, কারণ কি দুপুর টাইমটাতে খাওয়া দাওয়া করলাম, এখন বাজে 4:30। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে এই টাইমটাতে তো একটু রেস্ট সবাই নেয়, দুপুর টাইমটাতে একটু সবাই ঘুমায়, মানে খাওয়া দাওয়ার পরে একটু সাধারণত ঘুম আসে, হামি আসে। হ্যাঁ, তো আমি ভাবলাম এই ভিডিওটা এই টাইমটাতেই করি। তো এখন আমি বিছানায় বসে আছি, তা তোমাদের সাথে মানে এই চ্যালেঞ্জটা করলাম। যারা আমাকে রিকোয়েস্ট করেছো প্লিজ তারা একটু দেখো, কারণ কি তোমাদের জন্যই আমি ভিডিওটা আনলাম। জানি ভিডিওটা মানে বোরিং ভিডিও আর কি। বোরিং মানে কি, যার ভালো লাগবে সে ঠিকই আছে, ভালো সে, আর যারা ধরো পছন্দ করে না তাদের কাছে একটু বোরিং লাগবে। আর আমি বেশি বড়ও করব না ভিডিওটা, তো চেষ্টা করি, দেখি, জানি না। মানে উবাসী মাউথ হোল্ড, মানে আমার হামিটা আসলে আমি হাঁ করে করতে পারবো না, এটা আমি ভিতরেই করতে হবে, ভিতরেই আমাকে মানে হামিটা নিতে হবে। মানে হামিটা আসার পর আমি অনেকে হাঁ করে নেওয়ার পর বাইর করে দিয়ে আমি বাইর করতে পারবো না, আমি ভিতরেই এটা দমাতে হবে আমার, মানে ভিতরেই এটাকে আবার কি বলে নামাতে হবে আর কি। তো চলো দেখি কতটুকু পারছি করতে। ফ্যানও চলছে, খাওয়া দাওয়াও হলো, তো দুপুর টাইম স্বাভাবিক একটু ঘুম পাচ্ছে, তো দেখি। আমার ঘুম পেয়ে যাচ্ছে, চোখ মুখগুলা ভিতরে নিয়ে যাচ্ছে, মানে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে।
সত্যি সত্যি ঘুম পেয়ে গেছে। তো যারা রিকোয়েস্ট করেছিলে ইয়ানিং মাউথ হোল চ্যালেঞ্জ বা উবাসী মাউথ হোল চ্যালেঞ্জ, তারা অবশ্যই দেখো প্লিজ প্লিজ রিকোয়েস্ট। আর কেউ স্কিপ করে দেখো না, আমার ভীষণই ঘুম পাচ্ছে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। রাখছি আমি আজকের জন্য, টাটা, বাই বাই। প্লিজ কেউ স্কিপ করে দেখো না, অনেক কষ্ট করে করেছি, ঘুম পেয়ে গেছে। তো যারা রিকোয়েস্ট করছো তাদের জন্য তো বিশেষ করে, তারা যেন দেখেই আর আমাকে বন্ধু করে। তো নেক্সট আমি অন্য একটা ভিডিও নিয়ে আসবো।